হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি পুরান রিলেটেড সার্কিট চেঞ্জ করব। সার্কিট চেঞ্জ করার জন্য প্রথমত আমাদেরকে পুরান সার্কিটটি খুলে নিতে হবে তাতাং দিয়ে। খুলে নেওয়ার পরে নতুন সার্কিটটি নিতে হবে। নতুন সার্কিটটি নিয়ে নতুন সার্কিটে ভালোভাবে রজন লাগিয়ে নেবেন। বন্ধুরা, এই সার্কিটটি যে এলইডি যে লাইট সার্কিট, ওইটা আপনারা দোকান থেকে 10 টাকা দামে কিনতে পাওয়া যায়। এটা 10 টাকায় নেবে পুরো সার্কিটটাই যদি কিনেন। হ্যাঁ, ভালোভাবে রাং লাগিয়ে নেবেন। লাগানোর পরে আমাদের সার্কিট থেকে অলরেডি দুইটা তার আমরা বাইর করে রাখছি। দেখুন, একটা লাল তার একটা সাদা তার। আমরা লাল তারটা লাগিয়ে নিব প্লাসে। এলইডি যে বাল্ব আছে, বাল্বের প্লাসে লাল তারটা লাগিয়ে নেব, আর কালো তারটা মাইনাসে লাগিয়ে নেব একটু ভালোভাবে। লাগানোর পর বন্ধুরা, আসলে আমাদের এই বাল্বগুলো বাদ হয় মূলত একটা কারণে। আমরা বাল্বগুলো জ্বালালে অনেকক্ষণ জ্বললে বাল্বটা গরম হয়ে যায়, এই জন্য আমাদের মূলত বাল্বটা চলে যায়। তার জন্য আমরা একটা গাম ইউজ করবো। এই গামটা ইউজ করাতে বাল্বটা ঠান্ডা থাকবে, বাল্বের সার্কিটটা ঠান্ডা থাকবে, সহজে নষ্ট হবে না। আমরা একটু ভালোভাবে বাল্বের পিছন সাইডে গামটা লাগিয়ে দিব, যাতে বাল্বটা বেশি গরম না হতে পারে। বেশি গরম হলে বাল্বটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তারপর ফিটিং করে নেব। এখন আমরা চেক করব, ফিটিং শেষ চেক করে দেখবো বাল্বটা জ্বলে কিনা। হ্যাঁ, ওকে। ভিডিওটা ভালো লাগবে সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।